হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ফ্রম সুইজারল্যান্ড। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আমিও সুইজারল্যান্ডে খুবই ভালো আছি। এখন সামার জুলাই মাস, আর সুইজারল্যান্ড ঘোরার জন্য বেস্ট টাইম। এই যে দাঁড়িয়ে আছে একটা সুইস ট্রেন। তো চলুন এবার আমরা যাব বার্ন সিটিতে। বার্ন হচ্ছে সুইজারল্যান্ডের ক্যাপিটাল। তো দেখি চলুন বার্নে কী কী আছে। একটা অসাধারণ সিটি যেখানে অনেকগুলো ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটও আছে। তো বার্নে এই যে নামলাম আমরা, স্টেশনে নেমেই সাবওয়ে নিতে হবে। আর বার্ন যেহেতু একটা খুব বড়ো সিটি, তো এখানে অনেকগুলো প্ল্যাটফর্ম আছে, মোটামুটি 24-25 বা 30টা হতে পারে। সাবওয়ে দিয়ে হেঁটে কিন্তু কোনো রকম ব্যাপার নেই যে আপনি হারিয়ে যাবেন। এখানে সমস্ত কিছু ওই সাইন দিয়ে দিয়ে লেখা আছে, তো কোন দিকে যেতে হবে, বাসের সাইন, কোন পথে গেলে আপনি মেট্রো পাবেন, তো সবই আপনি জাস্ট দেখে দেখে ফলো করুন। আর এখানে দেখাচ্ছে যে কখন কোন ট্রেনটা ছাড়বে। চলুন এবার সিঁড়ি দিয়ে আমরা উঠি, দিয়ে আপনাদের দেখাবো এই সুন্দর বার্ন সিটি আর ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটগুলোতেও যাব। এই দেখুন বার্নে কিন্তু মেট্রো চলে আমাদের কলকাতার মতো, তাই না? কি সুন্দর মেট্রোগুলো, পুরো সিটিটাই মেট্রো দিয়ে কভার। তো চলুন হেঁটে হেঁটে একটু যাই। আর এখন প্রথমে যাব আমরা বার্নের আগারওয়াল শপ। আগারওয়াল শপ হচ্ছে ইন্ডিয়ান গ্রসারি। তো চলুন ঢুকে গেছি। এই যে লেখা আছে আগারওয়াল। তো এখানে প্রথমে যে আমরা দেখবো যে কি কি ইন্ডিয়ান প্রোডাক্ট আমি পাচ্ছি সুইজারল্যান্ডে। তো ঢুকতে দেখলাম হচ্ছে ওই যে মহিলা ছিলেন, উনি ইন্ডিয়ার পতাকাতে একটা জামা পরেছিলেন। তো ওনার সাথে কথাও বলেছিলাম, উনি বললো এখানে এসে আপনি হিন্দিতেও কথা বলতে পারেন, এটা ইন্ডিয়ান শপ। এখানে দেখুন বাসমতি চাল পাওয়া যাচ্ছে, দিয়ে সমস্ত ধরনের ডাল, মুগ ডাল, মুসুর ডাল, অড়হর ডাল, বিউলির ডাল, কালো মুগ ডাল, ব্রাউন মুগ ডাল, তো সমস্ত ধরনের ডাল এখানে ছিল। আর এখানে সমস্ত ধরনের বাসমতি চাল, মানে বিভিন্ন কোয়ালিটি হয় না, তো সেগুলোই পাওয়া যাচ্ছিলো। দামটা অবশ্যই মানে অন্য দোকানের তুলনায় একটু বেশি, কারণ এগুলো ইন্ডিয়া থেকে এক্সপোর্ট হয়ে এখানে ইম্পোর্ট হয়, তো অবভিয়াসলি দামটা বেশি হবেই। কিন্তু এখানে আপনি ইন্ডিয়ার জিনিসপত্র পাচ্ছেন এই এত দূরে দেশ থেকে, তো সেটাও একটা বড় ব্যাপার। আর এখানে ছিল সব সবজি, আর এই দেখুন আম, তারপরে খেজুর, আর ইন্ডিয়ার স্পেশাল স্পাইসেস, যেটার জন্য কিন্তু বিদেশিরাও এই গ্রসারি শপে ছিল। তারা এই ইন্ডিয়ান স্পাইসেস খুব পছন্দ করে, তো তারা এগুলো কিনছিল। মানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোটা ধনে, হলুদ গুঁড়ো, তারপরে আপনি এখানে পেলাম আমি পোস্ত আর তিল। খুব ভালো লাগলো, আমি তো পোস্ত কিনেও ছিলাম। 100 গ্রাম পোস্তর দাম আমার নিল 3.8 ফ্র্যাঙ্ক, মানে 400 টাকার মতো ধরেই নিই, যদি ইন্ডিয়াতেও পোস্তর দাম খুব একটা কম নয়। আর এখানে ওই ভিন্ডি পাওয়া যাচ্ছিলো, পেয়ারা পাওয়া যাচ্ছিলো, আমি পটল খুঁজছিলাম। এই দেখুন আতা, তারপরে লাউ দেখতে পেলাম, আর ইন্ডিয়ার স্পেশাল কাঁচা লঙ্কা, কারণ সুইজারল্যান্ডের লোকজন তো একদমই ঝাল খেতে পারে না। তো এখানে তো এই দোকানে জেনারেলি যেই লঙ্কাগুলো পাই সেগুলো পেপরিকা বলে, সেগুলো খুব একটা ঝাল না। ইন্ডিয়ার এই লঙ্কাগুলো কিন্তু খুব একটা মানে ভালো কাজ করে। আর সব থেকে বেশ ফেমাস হচ্ছে ইন্ডিয়ার এই মিষ্টি। দেখুন কী কী ধরনের মিষ্টি আছে, রসগোল্লা, পান্তুয়া, লাড্ডু, তারপরে শনপাপড়ি, কাজু বরফি, সমস্ত ধরনের মিষ্টি। আর এখানে ইন্ডিয়ার চিজ, আর এখানে সাথে না এরা চাইনিজ আর কিছু থাইল্যান্ডেরও জিনিস রেখেছিল, কারণ এটা অনেকটা তারা এশিয়ান সব টাইপের বানাতে চেয়েছে। এখানে কুদরি, তারপরে হচ্ছে সজনে ডাঁটা, ছোটো ছোটো বেগুন, তারপরে এই ধনে পাতা, তারপরে ঝিঙে, এই দেখুন ঝিঙে, ওই দেখুন লাউ দেখলেন। আর এগুলোতে রাখা আছে ভিন্ডি, আর এগুলোতে এই যে ধনে পাতা। ধনে পাতাটা হচ্ছে খুবই ভালো, কারণ এখানে ধনে পাতা জেনারেলি গ্রসারি হিসেবে পাওয়া যায় না। শিম আর কাঁচকলাও আছে। দারুণ ব্যাপার, এই আমলকিও ছিল।
তাই পেঁপে ছিল, এই উচ্ছে, বরবটি। তো দেশ থেকে দূরে আপনি যদি ইন্ডিয়ান খাবার দাবার মিস করেন তো এই আগারওয়াল শপে এসে আপনি সমস্ত কিছুই পেয়ে যাবেন। আর দিয়ে এই দেখুন কড়াইশুঁটি, নারকেল, তারপরে ওই কি বলে এটাকে, কাঁঠাল বীজের সেদ্ধ করে ভাজা। আর এখানে ইন্ডিয়ান বিভিন্ন ধরনের ম্যাগি, যেটা আমরা খুবই পছন্দ করি খেতে। আর এই জায়গাটাতে ছিল হচ্ছে বিভিন্ন ধরনের চাগুলো আর কর্নফ্লেক্স টাইপের জিনিসপত্র। এখানে মুড়িও পেলাম। মুড়ি হচ্ছে দাম নিচ্ছিল ওই 400 গ্রাম মতো, দিয়ে আপনাকে 200 টাকায়। আর এই দেখুন নারকেলটাকে এরা গুঁড়িয়ে বিক্রি করছে। আপনি যদি কোনো মিষ্টি বানাতে চান এই নারকেল গুঁড়ো দিয়ে আরাম করে মিষ্টি বানাতে পারেন। গুড় পাওয়া যাচ্ছিলো, সোয়াবিন পাওয়া যাচ্ছিলো। আর যেটা লোকজন এখান থেকে কেনে মেনলি সর্ষের তেলও পাওয়া যাচ্ছিলো এখানে। আপনারা অবশ্যই কমেন্টে জানান কোন জিনিসটা আপনাদের ভালো লাগলো। আর দেখুন তাজ টিও পাওয়া যাচ্ছে। সব থেকে ভালো এই দোকানটাতে এই যে পরোটাগুলো পাওয়া যাচ্ছে, লাচ্চা পরোটা এগুলো। আর একটা জায়গা আছে ওই টেকওয়ে জায়গাটাতে আপনি সিঙ্গারা, তারপরে ওই ফুচকা, বাড়া এগুলোও পাওয়া যাচ্ছিলো। মানে এগুলো গরম গরম। আর ধনে পাতার চাটনি, দেখুন ধনে পাতার চাটনি হচ্ছে 350 টাকায় আপনি হচ্ছে 200 গ্রাম। আর এখানে সমস্ত ধরনের ওই মিক্স পাওয়া যাচ্ছে, মানে ধরুন পালং পনির বা কিছু চিকেন বানাবেন তার গ্রেভির মিক্স। আর এই দেখুন সামোসা প্যাকেটেও পাওয়া যাচ্ছে, আপনাকে তেলে ভেজে নিতে হবে আর কি। এই দেখুন এই রাইস, ইডলি, সমস্ত কিছুর মিক্সচারগুলো পাওয়া যাচ্ছে। মানে আপনাকে ব্যাটারটা বানাতে হবে না, জল দিয়ে গুললেই হয়ে যাবে, তারপর আপনি সিদ্ধ করে নিন। আর এই জায়গাটাতে আছে ফ্রোজেন জিনিসপত্র। চলুন আপনাদেরকে দেখা এবার ফিশ কী আছে এই জায়গাটাতে। সোয়া চাংসগুলো তো খুব পছন্দ হলো, তো দেখি পরে কিনি নাকি। ফ্রেশ ফিশ। আর আপনাদের দেখাবো এখানে কি ধরনের বেসন, তারপরে ময়দাটা জেনারেলি আমি এই দোকানে পেয়ে যাই, কিন্তু বেসন জিনিসটা কিন্তু পাওয়া যায় না এই সুইস দোকানগুলোতে। গুড় পাওয়া যাচ্ছে, সুজি পাওয়া যাচ্ছে, কর্নফ্লাওয়ার পাওয়া যাচ্ছে। এই দেখুন মুড়ি হাফ রাইস, 200 গ্রামের দাম 200 টাকা। আর এখানে সব ফ্রোজেন করে রাখা আছে জিনিসপত্র।
এটা হচ্ছে ফ্রোজেন সেকশন, যেখানে মাছ রাখা আছে। দেখুন এখানে সমস্ত ধরনের ফিশ, ক্যাটফিশ থেকে তেলাপিয়া, তারপরে রুই মাছও ছিল, কিন্তু রুই মাছটা এতটাই বড়, 5-6 কেজি ওজনে, দিয়ে আপনাকে ওটাকে ছাড়াতে হবে। ইলিশ মাছ, চিংড়ি মাছ, Oh my god. Oh my god. আর এখানে পাওয়া যাচ্ছে ফ্রেশ ফিশ। ফ্রেশ মাছ আছে, তো দিয়ে ওটা ওনারা হচ্ছে আপনাদেরকে কেটেও দেবেন। এই সেকশনটা সব থেকে লোভনীয় লাগলো। দেখুন গরম গরম সিঙ্গাড়া, বড়া সব আছে। তাই আমি একটা ওই সমোসা নিলাম, আর তারপরে একটা ওই পোস্ত কিনে নিলাম, পোস্তর প্যাকেট এখান থেকে 380 টাকায় নিলে 100 গ্রাম, দিয়ে বেরিয়ে পড়লাম বার্ন সিটিটা এক্সপ্লোর করার জন্য। তো পরের ভিডিওতে আপনাদের দেখাবো অসাধারণ এই বার্ন সিটি। সামোসা খেতে খেতে এখন আমি বসে বসে বার্নের ভিউ উপভোগ করছি। সামোসাটা কিন্তু দারুণ ছিল, আলুর পুরটা একদম অসাধারণ, খুবই ভালো লাগলো খেয়ে। বার্নে চলে যাচ্ছে বাস, মেট্রো আছে, মেট্রো। ওই দেখা যাচ্ছে বার্নের বিখ্যাত ক্লক। পরের ভিডিওতে আপনাদের অবশ্যই দেখাবো যে বার্ন জায়গাটা কতটা সুন্দর। আপনারা অবশ্যই ভিডিওর সাথে থাকুন আর কমেন্ট করুন আপনাদের কেমন লাগলো। টাটা বাই বাই বন্ধুরা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।